ভাই এই অ্যাপাচি আরটিআর 4V আপনার ভাইয়া? জি ভাই। কত সালের মডেল এটা? এটা আপনার 23-এর মডেল। 2023 সালের মডেল। কত কিলোমিটার চলছে? 1200 কিলো। মাত্র 1200 কিলোমিটার। কতদিন বয়স গাড়িটার? আপনার 3 মাস মতো বয়স হবে। 3 মাস মতো বয়স। দাম চাচ্ছেন কত? দাম 1,95,000। 1,95,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? জি জি। কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি আপনার হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে আর ডাবল ডিস্ক এবিএস ব্রেক। ডাবল ডিস্ক এবিএস রেজিস্ট্রেশন হাফ টাকা। এর কোথাকার নাম্বার প্লেট পান তো? নাম্বার প্লেট মেহেরপুর। মানে শুধুমাত্র নাম্বারটা পাচ্ছে, এখন টেল প্লেটটা এখন কিছুদিন লেট হবে আর। আপনি তো ব্যবসায়ী? জি, রেগুলার আসেন এইখানে? জি। আপনার বাসা কোথায়? আমাদের বাসা আপনার যে থানাগাঙ্গিতে। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই জিক্সার আপনার ভাই? জি ভাই। জিক্সার কি মডেল এটা? জিক্সার মনোটন। মনোটন। কত সালের মডেল এটা? এটা 21-এর মডেল। 2021 সালের মডেল। কত কিলোমিটার চলছে? 3700। 3700 কিলোমিটার। কাগজপাতির কি অবস্থা ভাই? ব্যাংক ড্রাফট করা আছে, এখনো ফাইল দেওয়া হয়নি। ব্যাংক ড্রাফট করা আছে। কোথাকার শোরুম? ঝিনাইদহ। কত দাম চাচ্ছেন? 1,80,000। 1,80,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? আপনার কি পার্সোনাল গাড়ি না আপনি ব্যবসা করেন? ব্যবসার গাড়ি। ব্যবসা গাড়ি। রেগুলার আসেন এখানে? রেগুলার। আর কি গাড়ি আছে আপনার? গ্ল্যামার আছে, বাজার আছে, মনোটন একবিস আছে। গ্ল্যামার কত দাম চাচ্ছেন ভাই? 75,000। কত কিলোমিটার চলছে? ওটা চলা আছে 13,000 কিলো। 13,000। কাগজপাতির কি অবস্থা? এটা অন টেস্ট। ভাই এই পালসারটার কি অবস্থা? পাঁচটা ঝিনাইদহ নাম্বার, কাগজপাতি কমপ্লিট আছে। ফুল টাকার কাগজ হাফ টাকা। কত দাম চাচ্ছেন ভাই? 1,45,000। দাম দরের সুযোগ আছে তো? দাম দরের সুযোগ আছে। কত করে চলছে ভাই গাড়িটা? ওটা চলছে 13,000 কিলো। 13,000। মনোটন ওই টাকার, ওইটাও আপনার? ওটাও আমার। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই? এটার দাম হচ্ছে 1,70,000। 1,70,000। কত কিলোমিটার চলছেন? 13,000 কিলো। 13,000 কিলোমিটার। কাগজপাতির কি অবস্থা? এটারও ব্যাংক ড্রাফট করা আছে। ব্যাংক ড্রাফট করা আছে। 1,70,000 টাকা। এর উপরেও আবার দাম দরের সুযোগ আছে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই অ্যাপাচি আরটিআর। ভাই অ্যাপাচি আরটিআর আপনার ভাই? জি ভাই। এই কত সালের মডেল এটা? এটা 2016 সালের মডেল। 2016 সালের মডেল। কত কিলোমিটার চলছে? এটা আপনার 96,752 কিলো। 96,752। কাগজপত্র কি হবে বাইকটার? ভাই এটা আপনার কুষ্টিয়ার নাম্বার প্লেট ফুল টাকার কাগজ। কুষ্টিয়া নাম্বার প্লেট ফুল টাকার কাগজ। কত দাম আছেন? দাম আছে ভাই 80,000। দাম দরের সুযোগ আছে ভাই? জি ভাই। আচ্ছা, আপনি কি ব্যবসা করেন না পার্সোনাল গাড়ি আপনার এটা? এটা ভাই মানে পার্সোনাল গাড়ি। পার্সোনাল গাড়ি। আপনার বাসা কোথায়? আমার বাসা থানা গাড়ি ভাই। ধন্যবাদ ভাই। ভাই বাইকটা তো আপনার? জি। কি মডেলের বাইক ভাই? ফ্রিডম। জি। কত কিলোমিটার চলছে জানা আছে? মিটারে জানা নয়, তাই তো? কাগজপাতির কি অবস্থা ভাই? দুই কিস্তি বাকি আছে। 2 কিস্তি বাকি আছে। কোথাকার নাম্বার প্লেট? চুয়াডাঙ্গা। কত দাম চাচ্ছেন? 45,000। 45,000। দাম দরের সুযোগ আছে তো ভাই? আপনার কি ব্যবহার করা গাড়ি না আপনি ব্যবসা করেন? না। আপনি ব্যবসা করেন? না, ব্যবসা করি না। পার্সোনাল গাড়ি? জি। আপনার বাড়ি কোথায়? জগন্নাথপুরে। জগন্নাথপুর। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মোটরসাইকেলের হাট বসে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। আর এই হাট অনুষ্ঠিত হয় সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার। এখানে শুক্রবার জুমার নামাজের পর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।